পরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি সেন্ট্রাল পার্কে। এটা নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত। কথায় আছে বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, তাই নিউ ইয়র্কের এই বড় শহরটিতে রয়েছে বড় একটি পার্ক, সেটি হলো এই সেন্ট্রাল পার্ক। এখানে প্রতিদিনই প্রচুর মানুষের আনাগোনা থাকে। সেন্ট্রাল পার্ক নিয়ে আগেও আমরা বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, তবে আজকে সেন্ট্রাল পার্কে এসেছি অন্যান্য দিনের মতো ঘোরার জন্য না, আজকে এসেছি লেকে বোট রাইড করার জন্য। তো লেকে যাওয়ার জন্য পথে যে সুন্দর দৃশ্যগুলো পড়ছে আমি সেগুলো ভিডিও করে রাখছি আপনাদের জন্য। এখানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সেন্ট্রাল পার্কের ভিতরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা বেশ উঁচু উঁচু পাহাড়ের ঢিবি দেখতে পারবেন, অনেক ফুল গাছ দেখতে পারবেন আপনাদের আশেপাশ দিয়ে। এখানে কিছু দূর যেতে যেতেই আপনি প্রচুর পরিমাণ ফুল গাছ দেখতে পারবেন, রাস্তার পাশ দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। এগুলো এমনি থেকে বেড়ে ওঠে না, এগুলো নিয়মিত যত্ন নেওয়া হয়। অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন ধরনের ফুল দেখা যায় এখানে। যে এলাকাগুলো একটু উঁচু বা পাহাড় দেয়া আছে বা পাহাড়ের ঢিবি রয়েছে, সেখানে সাধারণত ব্রিজ দেওয়া আছে, অথবা পাহাড় কেটে বা পাহাড় সেই ঢিবি কেটে ছোটোখাটো বেশ রাস্তা তৈরি করা আছে, যেন দর্শনার্থীরা বা যারা এখানে ঘুরতে আসবেন তারা এখানে সহজেই প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। সেন্ট্রাল পার্কে আপনারা আসলে এই ঘোড়ার গাড়িগুলো দেখতে পারবেন। শুধু তাই না, এই ঘোড়া গাড়ির সাথে সাথে এখানে আপনি রিক্সাও দেখতে পারবেন। তবে এখানে ঘোড়ার গাড়ি বা রিক্সাতে উঠলে বাংলাদেশের মতো যে কম খরচ হবে তা কিন্তু না, আপনাকে পকেট থেকে বেশ মোটা অঙ্কের টাকা দিতে হবে। এইখানে এই ধরনের কাঠবিড়ালি বেশ কিছু দেখা যায়, এমনকি আপনি যখন এখানে বসবেন আপনার আশেপাশে এরা চলে আসতে পারে এবং আপনার সাথে খাবারের জন্য ভাগাভাগির আবদার করে বসতে পারে। এখানে রাস্তাতে বেশ কিছু ছবি বিক্রি হয়। রাস্তা বলতে আমি পার্কের ভিতরের রাস্তার কথাই বলছি। বেশ কিছু ছোটখাটো জিনিস এখানে বিক্রি হয়, আমরা যারা হকার টাইপের বলি, এই টাইপের বেশ কিছু এখানে ছোট ছোট স্মল বা দোকান আছে। আপনারা সেখান থেকে চাইলে আপনাদের পছন্দের মতো কোনো উপহার বা ছবি প্রিয়জনদের জন্য কিনতে পারেন। এখানে যেহেতু টিকিট কাটা লাগে না, তাই আপনারা ইচ্ছা মতো যে কোনো সময় আসা যাওয়া করতে পারেন এবং সেখানে গিয়ে দীর্ঘ একটা সময় কাটাতে পারেন। এই জায়গাটা দেখুন তো, চিনতে পারেন কিনা? হ্যাঁ, আপনি চিনতেই পারেন, বিশেষ করে আপনি যদি শাহরুখ খানের ভক্ত হয়ে থাকেন। শাহরুখ খানের কয়েকটি ছবিতেই এই জায়গাটিতে বেশ কয়েকটি সিন আছে, বিশেষ করে গানের সিন বা অন্যান্য সিন বেশ কিছু এই পার্কে নেওয়া হয়েছে। তো আপনি এই ভিডিওটি দেখলে আপনার বেশ কিছু জায়গা বা স্পট আপনার খুব পরিচিত মনে হতে পারে, কারণ এটি আপনি আগে সিনেমাতে দেখেছেন। এখানে যে লেক, এই লেকে প্রচুর পরিমাণে রাজাহাঁস আছে এবং কচ্ছপ আছে। এখানে মাছ আছে, আপনি চাইলে মাছ ধরতে পারেন।
তবে আপনাকে সাবধানতার সহিত ধরতে হবে। আপনি কোনো কচ্ছপ ধরতে পারবেন না। কচ্ছপ ধরলে উল্টে আপনার জরিমানা হতে পারে। এইখানে প্রচুর পরিমাণে কচ্ছপ দেখেছি আমি, মাছ তো দেখেছি, সেই সাথে এখানে রাজহাঁসও আছে। তবে এগুলো ধরা নিষেধ। আপনি যদি এখানে মাছ ধরতে চান মাছ ধরতে পারবেন, তবে কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। তো আমরা আজকে যে জন্য এসেছি সেটা হচ্ছে বোটে ভ্রমণ করার জন্য। তো বোটে ভ্রমণ করার জন্য এই প্লেসটিতে আসতে হবে, ফাউন্টেনের সামনে আসতে হবে। সেখানে আপনার টিকিট কাটতে হবে এবং অতিরিক্ত কিছু টাকা সিকিউরিটি হিসেবে রাখতে হবে। আপনি যখন বোটে এই ঘোরাঘুরি শেষ করে ফিরে যাবেন তখন সেই টাকাটা আপনাকে ফেরত দেওয়া হবে। এখানে বোটে করে ঘুরলে বেশ আনন্দই লাগবে বলে আমি আশা করি, কারণ প্রকৃতি অনেক সুন্দর। আর বিশেষ করে এই পার্কটিতে প্রকৃতিকে আরো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। সুন্দর একটা পরিবেশ, চারিদিকে বড় বড় সুন্দর সুন্দর দালান এবং মাঝখানে সুন্দর এবং অসাধারণ একটি পার্ক। এই ভিডিওটি অনেক শর্ট করে বানিয়েছি এবং শুধুমাত্র পার্কে ঢোকা থেকে লেক পর্যন্তই আমি বানিয়েছি। তবে আপনি যদি ইন্টারেস্টেড হন আরও বড় আকারে বা ব্যাপক আকারে যদি ভিডিওটি দেখতে চান, সেন্ট্রাল পার্ক নিয়ে আমাদের আরও ভিডিও আছে। আপনি আমাদের প্লেলিস্টে গিয়ে ভ্রমণ কথা বলে যে প্লেলিস্টটা আছে, আপনি সেখানে গেলে সেন্ট্রাল পার্ক সহ আরও অন্যান্য অনেক ভিডিও আরও বিস্তারিতভাবে পাবেন। তো যারা আজকে ভিডিওটি দেখছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্টসে শেয়ার করবেন। ধন্যবাদ।